হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রাজা, আপনাদের অধিকারী ইলেকট্রিক সাউন্ড চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের দেখাবো একটা আহুজা 2502 এর সাউন্ড টেস্টিং। চলো ভিডিওটা দেখতে থাকো। A few moments later. এই যে তোমাদের প্রথমে ইন্ট্রোতে বলেছি, এই যে আহুজা DX 2502, আর এটা তো তোমরা জানোই সবাই এটা কত কেজি, বলা লাগবে না তোমাদের। আর এদিকে স্ট্যান্ডার্ডের SMC মিক্সচার আছে। চলো এবার সাউন্ডটা রেডি করা যাক। আচ্ছা, খতরনাক সাউন্ড চেক হবে। চলো মিক্সচারটা অন করে দিই। আর ওদিকে আগে থেকে ওগুলো অন করা ছিল। চলো মিস্ত্রিদা একটু সাউন্ড চালাও এবার। চলো তোমার সেট আপটা দেখায়। এটা সব থেকে আমার প্রিয় সেট আপ। এটাতে সুইটনের 400 দেওয়া আছে। আগের দিন তোমাদের দেখেছি, সেটা পাসওয়ার্ড দিয়ে স্ট্যান্ডার্ডের পাসওয়ার্ড দিয়ে চেক করেছিলাম, সাউন্ড টেস্ট করেছিলাম। আজকে দুটো একসাথে আহুজা DX 2502 সাউন্ড টেস্টিং হবে। চলো আমাদের মিস্ত্রি এখন সং বের করছে ইউটিউবে। চলো আমাদের সাউন্ড রেডি হয়ে গেছে। চলো বক্সের সামনে যাই। তোমাদের সাউন্ড টেস্টটা কেমন লাগছে কমেন্টে জানিও। তোমরা কমেন্ট করতে কেউ ভুলো না, ঠিক আছে? চলো সাউন্ডম্যান, সাউন্ড প্লে। চেঞ্জ। আমাদের সাউন্ড চেক অল টোটাল কমপ্লিট। তোমরা ভিডিওটা 2-1 দিনের মধ্যে দেখতে পাবে, ঠিক আছে? টাটা। পরে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে তোমার সাথে।